আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেফতার করল প্রধাননগর থানার পুলিশ। ধৃতের নাম সুজন শর্মা, কোচবিহারের বাসিন্দা। প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ শিলিগুড়ি সার্কিট হাউসের কাছে এক যুবককে ঘোরাফেরা করতে দেখে। এরপর সন্দেহের ভিত্তিতে তার তল্লাশি নেওয়া হয়। উদ্ধার হয় অটোমেটিক বন্দুক, 6 রাউন্ড তাজা কার্তুজ এবং 2টি ম্যাগাজিন। এরপরে গ্রেফতার করা হয় যুবককে। পুলিশ সূত্রে খবর, আগ্নেয়াস্ত্র বিক্রি করতে অথবা কোনো অপরাধমূলক ঘটনা ঘটানোর উদ্দেশ্যেই অভিযুক্ত ঘোরাফেরা করছিল। তার আগেই যুবককে গ্রেফতার করা হয়েছে। আজ ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ।